Hello everyone, welcome to PRC Foundation. আজকে আমরা এই লেকচারটাতে ডিএস লরেন্সের যে বিখ্যাত উপন্যাস সানস এন্ড লাভার্স সেটার ক্রিটিক্যাল সামারি নিয়ে আলোচনা করব। তো ক্রিটিক্যাল সামারির মধ্যে যে বিষয়গুলো আসে সেটা হচ্ছে ফার্স্ট অফ অল সেটিং। এই নভেলের সেটিংটা কোথায়? নভেলের সেটিং হচ্ছে ইস্টউড নটিংহ্যামশায়ার। এই ইস্টউড নটিংহ্যামশায়ারকে নভেলিস্ট একটু পরিবর্তিত করে বেস্টহুড নটিংহ্যামশায়ার বলেছে এবং এই নভেলের কিছু অংশ লন্ডনে দেখানো হয়েছে। এই নটিংহ্যামশায়ারের যে বেস্টহুড নামে জায়গা, এখানে একটা কলোনি ছিল কয়েল মাইনার্সদের জন্য। কোল মাইনার্স হচ্ছে কারা? যারা কয়লা কোম্পানিতে ওয়ার্কার হিসেবে কাজ করে তাদেরকে কয়েল মাইনার বলা হয়ে থাকে। এই যে কলোনিটা ছিল সেই কলোনির নাম হচ্ছে হেল রো, HELLROW, হেল রো। হেল রো এই কলোনিতে মোট 72টা হাউস ছিল, বাড়ি ছিল। এই 72টা হাউসের মধ্যে একটা বাড়িতে গার্ট্রুড মোরেল তার সন্তান এবং স্বামীর সঙ্গে বসবাস করত। গার্ট্রুড মোরেল আমরা প্রধান চরিত্রে দেখেছি। গার্ট্রুড মোরেল হচ্ছে পল মোরেলের মা। পল মোরেল হচ্ছে আমাদের এই উপন্যাসের সেন্ট্রাল ক্যারেক্টার, আর গার্ট্রুড মোরেল হচ্ছে দ্বিতীয় সেন্ট্রাল ক্যারেক্টার। আমরা এটা এখন জানা দরকার যে এই গার্ট্রুড মোরেলের হাজবেন্ডের নাম কি, অর্থাৎ পোলের পিতার নাম কি। পোলের পিতার নাম হচ্ছে দ্য নেম অফ দ্য ফাদার অফ পোল, ওয়াল্টার মোরেল। ওয়াল্টার মোরেল হচ্ছে গার্ট্রুড মোরেলের হাজবেন্ড। উপন্যাসটা যখন শুরু হয় তখন গার্ট্রুড মোরেল এবং ওয়াল্টার মোরেলের বৈবাহিক জীবনের 8 বছর অতিবাহিত হয়ে গিয়েছে এবং গার্ট্রুড মোরেলের বয়স হচ্ছে 31 ইয়ার্স আর ওয়াল্টার মোরেলের বয়স হচ্ছে 35 ইয়ার্স। পোল মোরেলের পিতা এবং মাতার মধ্যে 4 বছরের বয়সের ডিফারেন্স ছিল। তো উপন্যাসে যখন উপন্যাসটা শুরু হয় তখন গার্ট্রুড মোরেল এবং ওয়াল্টার মোরেল অলরেডি 2টা সন্তান তাদের হয়ে গিয়েছে, উইলিয়াম এবং অ্যানি। এদের 2 জনের জন্ম হয়ে গিয়েছে। উইলিয়ামের তখন বয়স ছিল হচ্ছে 7 বছর এবং অ্যানির বয়স ছিল হচ্ছে 5 বছর। এমতো অবস্থায় পোল মোরেল জন্ম নিবে। এই ধরনের পারিপার্শ্বিক অবস্থা থেকে উপন্যাসটা শুরু করা হয়েছে। উপন্যাসিক তার যেহেতু বায়োগ্রাফিটাকে রিফ্লেক্ট করেছেন, তুলে ধরেছেন, সুতরাং গার্ট্রুড মোরেলের পারিবারিক অবস্থাটা মোটের উপরে কোনো অবস্থাতেই ভালো ছিল না। তিনি যখন অবিবাহিত ছিলেন, তার পিতামাতার সঙ্গে ছিলেন, তখনও দেখছেন তার পিতা একজন হাই ক্লাস পার্সন, সে পেশায় একজন ইঞ্জিনিয়ার ছিল। সে তার মায়ের উপরে প্রচন্ড পরিমাণে অত্যাচার করত। একদিন ক্রিসমাস ডেতে গার্ট্রুড মোরেল ওয়াল্টার মোরেলের সাথে তার সাক্ষাৎ হয় এবং ওয়াল্টার মোরেলের অ্যাপিয়ারেন্স এতটা চমৎকার ছিল ফার্স্ট মিটিংয়ে, সেটা দ্বারা তিনি আকর্ষিত হয়ে খুব তাড়াতাড়ি তাকে বিয়ে করার জন্য একেবারে মনোনিবেশ করে, মেক আপ হার মাইন্ড, তার মনটাকে স্থির করে ফেলে এবং তারা বিয়ে করে ফেলে। বৈবাহিক জীবনের কয়েক মাস তারা অত্যন্ত স্বাচ্ছন্দ্যে ছিল, অ্যাজ এ কাপল, আইডিয়াল কাপল ছিল। কিন্তু তারপর থেকে ওয়াল্টার মোরেলের যে প্রকৃত চরিত্র সেটা বের হয়ে আসতে থাকে। ওয়াল্টার মোরেল একজন ডাঙ্কার ছিল, মাতাল ছিল। তার সমস্ত যে ওয়েস বা উপার্জন সেটা সে তার এই সেনসেশনাল প্লিজার, মাতলামের জন্য ব্যবহার করে ফেলত। সংসার চালানোর জন্য টাকা পয়সা তেমনটা ছিল না। এইভাবেই এই অবস্থাতেই পোল মোরেলের জন্ম হয় এবং পোল মোরেলের বয়স যখন 17 মাস তখন আর্থার মোরেলের জন্ম হয়। পোল মোরেলের জন্মের কিছু অংশ পরে বা কিছুদিন পরে ওয়াল্টার মোরেল অসুস্থ হয় এবং অসুস্থ হয়ে তার চরিত্রে কিছুটা পরিবর্তন আসে। সে আবার ভালো মানুষই দেখাতে শুরু করে। কিন্তু কথায় আছে যে কয়লা ধুলে ময়লা যায় না, আর সে তো কয়লা কোম্পানিরই একজন ওয়ার্কার, সুতরাং তার ক্ষেত্রে আরো বেশি যায়নি। পরবর্তীতে তার চরিত্রটা আবার অরিজিনাল চরিত্রটাই বারবার ফুটে উঠেছে। এইভাবে পারিবারিক একটা কলহ বিগ্রহের মধ্য দিয়ে গার্ট্রুড মোরেল তার 4টা সন্তানকে নিয়ে জীবনযাপন করছিল। উইলিয়াম যখন টিনেজার ছিল, কম বয়স ছিল, তখন পারিবারিক ব্যয়ভার, খরচ
এগুলো মেটানোর জন্য গার্টুড উইলিয়ামকে বলে যে একটা চাকরি নেওয়ার জন্য, এবং উইলিয়াম সে অনুযায়ী বেস্টউডের একটা লোকাল অফিস অ্যাসিস্ট্যান্ট হিসেবে বা অফ হিসাবে একটা চাকরি নেয়, এবং সেখানে সে চাকরি করতে থাকে। চাকরি করার পাশাপাশি সে কিন্তু উইলিয়াম কিন্তু লেখাপড়াটা ছেড়ে দেয় না, সে লেখাপড়া চালাতে থাকে নাইট স্কুলে, এবং লেখাপড়াতেও সে যথেষ্ট প্রোগ্রেস করতে থাকে। তো এখানে পয়েন্টটা যেটা, এটা মাথার মধ্যে রাখতে হবে যে উইলিয়াম আর পল এই দুজনের মধ্যে কিন্তু বয়সের ডিফারেন্স হচ্ছে 7 ইয়ার্স, 7 বছরের একটা ডিফারেন্স। আর যখন উইলিয়াম চাকরিটা পায় তখন তার বয়স টিনেজ ছিল, নট মোর দেন 14 ইয়ার্স, 14 বছর বা 15 বছরের মতো বয়স ছিল। সেই বয়সে তাকে একটা চাকরি নিতে হয়েছে সাংসারিক ব্যয়ভার মেটানোর জন্য। আর যখন উইলিয়াম চাকরি করছিল তখন অ্যানি পড়াশোনা করছিল স্কুল টিচার হওয়ার জন্য, আর পল ছোট ছিল। উইলিয়াম তার চাকরিতে যথেষ্ট প্রোগ্রেস করেছে, এবং গার্টরুড মোরেল তার সমস্ত ফোকাস তার এই যে অ্যাডোলেসেন্ট যে সন মিস্টার নাইট এর উপরে সমস্ত ফোকাস দেয়, এবং সে ফোকাসটা থেকে সে এরকম একটা সেনসেশন তৈরি হয়ে যায় যেটা জাস্ট ইটস নট জাস্ট এ মাদার সন রিলেশনশিপ, সামথিং এলস, আরো মনে হচ্ছে কিছু একটা ব্যতিক্রম ধর্মী একটা সম্পর্ক, সেনসেশনাল যে রোমান্টিক একটা সম্পর্কের বিষয়, সেটা ইডিপাস কমপ্লেক্সের যে ব্যাপারটা সেটাও এদের সম্পর্কের মধ্যে দেখা যায়। তো এরপরে এভাবেই তাদের জীবন অতিবাহিত হতে থাকে। আর্থার পড়াশোনায় ভালো, পোল পড়াশোনায় ভালো, অ্যানি পড়াশোনায় ভালো, উইলিয়াম খুব আইডিয়াল একটা সান যে একসাথে নাইট স্কুলে পড়াশোনা চালাচ্ছে, এবং সে তার চাকরি করছে, উপার্জনটা বাড়ানোর জন্য চাকরি করছে, বা সাংসারিক যে ব্যয়ভার সেটা মেটানোর জন্য চাকরি করছে। এবার চাকরি করতে করতে উইলিয়াম তার অবস্থার উন্নয়ন করতে থাকে, এবং ছোটবেলায় পোল নিউমোনিয়া আক্রান্ত হয়। তখন কিছুটা সময় গার্টরুড মোরেল পোলের প্রতি ফোকাস করতে থাকে বেশি। এইভাবেই ঘটনাচক্র চলছিল, এবং এইভাবেই সামনের দিকে নভেলটা অ্যাডভান্স হচ্ছিল। আর পারিবারিক কলহ বিগ্রহ এগুলো লেগেই আছে। মিস্টার মোরেল অর্থাৎ ওয়াল্টার মোরেল সে নেশা করে গভীর রাত্রে বাড়িতে আসতো, গার্টরুড মোরেলকে নির্যাতন করতো। একটা ইনসিডেন্টে গার্টরুড মোরেলকে ওয়াল্টার মোরেল টেবিলের ড্রয়ার খুলে চ্যাঙ্গা মারছিল, এবং তার কপাল কেটে গিয়ে রক্ত বের হয়। মাঝে মধ্যেই ওয়াল্টার মোরেল গার্টরুড মোরেলকে বাড়ির মানে অ্যাপার্টমেন্টের বাইরে রেখে দরজা অফ করে দিয়ে ভিতরে একাই থাকে। এ ধরনের একটা বিশ্রী বিহেভিয়ার ওয়াল্টার মোরেলের ছিল। তো একটা ইয়াং লেডি, তার তো কিছু সেনসেশনাল দিক আছে, সে দিকগুলো সে সম্পূর্ণরূপে উপেক্ষিত ছিল, যার কারণে তার জীবনটা একদিক থেকে না চতুর্দিক থেকে হ্যাফেজার্ড, ক্যাওটিক ছিল, বিশৃঙ্খলপূর্ণ ছিল। একে তো সে তার স্বামীর সোহাগ বা স্বামীর যে ভালোবাসা সেটা থেকে বঞ্চিত, সংসারটা অর্থনৈতিক যে একটা সংকট সেটা সংসারের মধ্যে ছিল, প্লাস হচ্ছে যে অর্থনৈতিক সংকটের সাথে সাথে তার স্বামীর শারীরিক নির্যাতন, পাশবিক নির্যাতনটাও তার উপরে বিরাজমান ছিল। তো এই অবস্থা থেকে একজন মহিলা যদি তার সন্তানদের উপরে একটু ক্রিটিক্যালি, সেনসেশনালি, রোমান্টিক্যালি আকৃষ্ট হতেই পারে, এবং তার ফোকাসটা সন্তানদের উপরে পড়তে পারে। পোল তার চাকরিতে উইলিয়াম তার চাকরিতে উন্নয়ন করে, এবং সে বেটার ক্যারিয়ার সার্চ করার উদ্দেশ্যে সে লন্ডনে চলে যায়। লন্ডনে যেতে দিতে চায় না মিসেস মোরেল, বা গার্টরুড মোরেল তাকে লন্ডনে যেতে দিতে চায় না, কিন্তু জীবিকার তাগিদে সে লন্ডনে চলে যায়। ইতিমধ্যে আমাদের সেন্ট্রাল যে ক্যারেক্টার প্রোটাগনিস্ট, মিস্টার প্রোটাগনিস্ট, ইনিও অ্যাডোলেসেন্স বা পিউবার্টিতে পৌঁছে গেছে, আর তার বয়স অলরেডি 14 ইয়ার্স। তার ইচ্ছা ছিল না যে সে চাকরি করবে, কিন্তু অনিচ্ছা থাকা সত্ত্বেও তার মায়ের ডিরেকশনটাকে মেনটেন করার জন্য তাকেও একটা চাকরি নিতে হয়, এবং সে লোকাল বেস্টউডের একটা লোকাল অফিসে সেখানে সে একটা চাকরি নেয়, এবং সে তার পেইন্টিং যে হবি এবং ক্রিয়েটিভ জিনিয়াস সেটাকে সে কন্টিনিউ করতে থাকে। লোকাল অফিসে সে চাকরি করাকালীন সময়ে তার অনেকের সাথে পরিচিতি হয়, অনেক লেডিস আছে তার জীবনে। এভাবে
পলের জীবনটা অতিবাহিত হতে থাকে। এরপরে সে চাকরিটাকে চেঞ্জ করে সে নটিংহ্যামশায়ারে একটা চাকরি নেয়, যেখানে সে মানে শিক্ষা কার্যক্রমের সাথে সম্পৃক্ত ছিল। এই অফিসটাই হচ্ছে পলের এই ক্যারেক্টারের সেন্ট্রাল জায়গা, কারণ এখান থেকে আসলে সেন্সেশনটা বা ভালোবাসার যে বিষয়টা সেটাকে দেখানো হয়েছে এবং শুরু হয়েছে। অফিসে কাজ করাকালীন সময়ে পল অনেকগুলো মেয়ের সাথে তার সম্পর্কে জড়িয়ে পড়ে, আর এর পাশাপাশি সে সুযোগ পায় হচ্ছে লিভার ফ্যামিলিতে ভিজিট করতে, এবং লিভার ফ্যামিলিতে বেড়াতে গিয়ে সে মিরিয়াম লিভারের সাথে, মিরিয়াম লিভার হচ্ছে এই উপন্যাসের নায়িকা হিরোইন, মিরিয়াম লিভারের সাথে তার ভালোবাসার সম্পর্ক, উই ক্যান সে ইট অ্যাজ লাভ এট ফার্স্ট সাইট। প্রথম দেখাতে একটা ভালোবাসা তৈরি হয়েছিল, সে ভালোবাসার সম্পর্ক তৈরি হয় মিরিয়াম লিভারের সাথে, এবং ফার্স্ট স্টেজ যে ভালোবাসা সেটা ছিল হচ্ছে একটা প্ল্যাটনিক লাভ অ্যাফেয়ার। এই প্ল্যাটনিক লাভ অ্যাফেয়ারটা পরবর্তীতে আমরা দেখতে পাই যেটা ফিজিক্যাল রিলেশনশিপ পর্যন্ত এটা গড়িয়েছিল। এভাবে পল মিরিয়ামের সাথে তার সম্পর্কে যে কথাটা সেটা তার মায়ের সাথে শেয়ার করে, এবং সে তার মা সম্পূর্ণরূপে এটাতে দ্বিমত পোষণ করে। সে চায় না, কোনোভাবে চায় না যে তার সন্তান কোনো মেয়ের সাথে সম্পর্ক করুক বা আকৃষ্ট হোক। এদিকে লন্ডন থেকে উইলিয়াম চিঠি বা টেলিগ্রামের মাধ্যমে ইনফর্ম করে যে সেও লন্ডনে গিয়ে একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছে, যার নাম হচ্ছে লিলি। গার্টুড মোরেল এই লিলিকেও ডিসঅ্যাপ্রুভ করে, তাকেও সে গ্রহণ করতে পারে না, তাকেও সে প্রত্যাখ্যান করে। তো এইভাবে ঘটনাচক্র চলছে নভেলের। চলতে চলতেই অ্যাকচুয়ালি পোল স্যাটিসফাইড ছিল না, মিরিয়ামের সাথে তার যে একটা সেনসেশনাল লাভ ছিল না, এই কারণে সে স্যাটিসফাইড ছিল না। কারণ এখানে এই যে পোলের যে ভালোবাসার সম্পর্কে, এই ভালোবাসার সম্পর্ক থেকে আমরা দেখতে পাচ্ছি যে আধুনিক মানুষরা সবসময় একটা মেন্টাল ওয়ারের মধ্যে থাকে, একটা মানসিক যুদ্ধের মধ্যে থাকে, যেটা হচ্ছে রোমান্টিক লাভ, সেনসেশনাল লাভ। এই যুদ্ধটার দিকে মানে এটা একটা মানসিক যুদ্ধ, এই যুদ্ধটা সবসময় যেন চলতে থাকে। এখনো সমাজ ব্যবস্থায় মনে হয় রোমান্টিক লাভ বা সেনসেশনাল লাভ ছাড়া লাভটা ফ্রুটফুল না, এরকম একটা মন মানসিকতা এখনো বিরাজমান আছে। তো মিরিয়াম লিভারের মাধ্যমে পোল মোরেল ক্ল্যারা ডসের সাথে তার সাক্ষাৎ হয়। ক্ল্যারা ডস খুবই ফিজিক্যালি একটা অ্যাট্রাক্টিভ মেয়ে, তার পোশাক আশাক, তার অ্যাপিয়ারেন্স, এভরিথিং সবকিছু, এবং প্রথম দেখা থেকেই ক্ল্যারা ডসের যে শারীরিক আকর্ষণ সেটা দেখে পোল অভিভূত হয়ে যায়, এবং সে বারবার ক্ল্যারা ডসের দিকে আকর্ষিত হয়। ক্ল্যারা ডসকে যখন পোল এটা জানতে পারে যে ক্ল্যারা ডস হচ্ছে তার স্বামী থেকে সেপারেটেড একটা মহিলা, তার স্বামীর সাথে এখন সম্পর্ক নেই, তখন ক্ল্যারা ডসকে পোল একটা অফার দেয় যে সে তার অফিসে একটা পোস্ট ফাঁকা হচ্ছে, সে অফিসে চাকরি করতে পারে তারা দুইজন, এবং পোল তার নিজের দায়িত্ব নিয়ে সে অফিসে ক্ল্যারাকে চাকরি দেয়, এবং তাদের সম্পর্কের সেনসেশনটা এই কাছাকাছি থাকার কারণে আরো বৃদ্ধি পায়। এখানে একটা বিষয় হচ্ছে কনকিউবাইন। ক্ল্যারা ডস পোল মোরেলের কনকিউবাইন ছিল। এখানে উপন্যাসিক তার ন্যারেটিভ স্টাইলে একটা ওয়াকিং জার্নি, নেচারের প্রতি এবং ফ্লাওয়ার্স এর প্রতি যে একটা ওয়াকিং জার্নি সেটাও দেখিয়েছে। মিরিয়াম এবং ক্ল্যারার সাথে যখন পোল দুজনের সঙ্গে প্রকৃতির নিদর্শন দেখার জন্য হাঁটতে যেত, সেখানে এই সেনসেশনাল বিউটি বা লাভ অ্যাফেয়ার্সে দেখা গেছে পোল বেশিরভাগ ক্ষেত্রে মিরিয়ামের প্ল্যাটনিক লাভের চাইতে ক্ল্যারা ডসের যে সেনসেশনাল অ্যাট্রাকটিভ বিউটি সেটাতে বেশি আকর্ষিত হয়েছে। গার্টুড মোরেল পোলের এই যে ভালোবাসার সম্পর্ক মিরিয়াম এবং ক্ল্যারার সাথে, এই দুইটাকে মেনে নিতে পারে না, সে কখনো এটা মেনে নিতে পারে না। উপন্যাসটা ক্লাইম্যাক্সে পৌঁছায় যখন লন্ডন থেকে একটা টেলিগ্রাম আসে। হঠাৎ করে টেলিগ্রাম আসে যে উইলিয়াম খুব অসুস্থ। সেই রাত্রিতেই নটিংহ্যামশায়ার থেকে গার্টুড মোরেল লন্ডনে ট্রেনে রওনা হয়, এবং সেখানে গিয়ে সে জানতে পারে যে তার ছেলের নিউমোনিয়া হয়েছে এবং স্কিন ডিজিজ হয়েছে। তো নিউমোনিয়া এবং স্কিন ডিজিজ এতটা তীব্র পর্যায়ে পৌঁছে গেছে যে সে মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে গেছে। ডাক্তারের সঙ্গে কাউন্সিল পরামর্শ করার পরে গার্টুড মোরেল জানতে পারে যে উইলিয়াম মোরেল
আর খুব বেশি সময়ের জন্য এই পৃথিবীতে নেই। এবং সেই রাত্রিতেই উইলিয়াম মোরেলের মৃত্যু হয় এবং গার্ট্রুড মোরেল তার হাজবেন্ড ওয়াল্টার মোরেলকে লন্ডনে আসতে বলে এবং লন্ডনে এসে তারা উইলিয়াম মোরেলের যে মৃতদেহ সেটা নিয়ে গিয়ে সঠিকভাবে সমাধিস্থ করে। এই মৃত্যুর ঘটনাটা সম্পূর্ণরূপে গার্ট্রুড মোরেলকে এতটা বেশি শকড, এতটা বেশি ব্যথিত করে যে সে তার পৃথিবীর যে বিষয়গুলো সেগুলো থেকে কিছু সময়ের জন্য বস্তুবাদী পৃথিবী থেকে সে শোকের পৃথিবীতে চলে গিয়েছিল। আর এটার কারণে পল মোরেল তার সম্পর্ক ক্ল্যারা ডসের সাথে সম্পর্কটা বাড়ানোর জন্য আরো বেশি সুযোগ পেয়েছিল এবং সুযোগ পাওয়ার পরে সে তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে যায় এবং এটা যখন ব্যাক্সটার ডস জানতে পারে তখন পল মোরেলের সাথে তার শারীরিক সংঘর্ষ পর্যন্ত হয় এবং সে পল মোরেলকে কিন্তু হিট করেও থাকে। তো এই অবস্থায় মৃত্যুর পরে যখন গার্ট্রুড মোরেল বুঝতে পারলো যে আমার এই সন্তান হাতছাড়া হয়ে যাচ্ছে, তখন তাদের সাথে কথাবার্তা হয় যে এইভাবে জীবনযাপন এটা ঠিক না, এটা করা যাবে না। তখন পল মোরেল তার মাকে প্রতিশ্রুতি দেয় যে কোনো মেয়ের কারণে আমি আমার মাকে হারাবো না, আর আমার মাকে বা তোমার সঙ্গে থাকার জন্য, স্যাটিসফাইড থাকার জন্য আমি কোনোদিন জীবনে বিয়ে করবো না, এই প্রতিশ্রুতি দেয়। এখানে এই যে মাদার সান যে বারবার কথা বলছে না, এই কথাগুলো স্বাভাবিক ছিল না। তাদের ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স, তাদের ড্রেসিং ক্যাপাসিটি, যেভাবে পোশাক আশাক পরে থাকতো, সামনাসামনি গিয়ে যেভাবে কথা বলতো, তাদের যে গুড টাচ ব্যাড টাচের যে বিষয়গুলো, এগুলো সবই সেন্সেশনাল ছিল, রোমান্টিক ছিল, যার কারণে এই ব্যাপারটা হচ্ছে ইডিপাস কমপ্লেক্সে পরিণত হয়েছে। তো পল প্রতিশ্রুতি দিল যে আমি বিয়ে শাদী করবো না, আমি এইভাবে ব্যাচেলর লাইফ লিড করে আমি আমার মাকে স্যাটিসফাইড রাখবো। এর মধ্যে ব্যাক্সটার ডসের একটি অসুস্থতা আসে এবং ক্ল্যারা ডস আইডিয়াল ওয়াইফের পরিচয় দিয়ে তার সেবা যত্ন করে ব্যাক্সটারকে সুস্থ করে, আর সুস্থ করে সে ব্যাক্সটারের সাথে তার সংসার শুরু করার জন্য আবার মনস্থির করে। হঠাৎ করে এভাবে উপন্যাসের প্রোগ্রেসের সঙ্গে সঙ্গে দেখা যায় যে গার্ট্রুড মোরেল ব্যাপকভাবে অসুস্থ হয়ে পড়েছে। তার টিউমার হয়েছে, সে অসুস্থ হয়ে পড়েছে, তার ট্রিটমেন্ট চলছে। তার ট্রিটমেন্ট চলাকালীন সময়ে গার্ট্রুড মোরেল ডাক্তার কাউন্সিল করে তাকে, ডক্টর, যে মরফিয়া নামে এই ওষুধটা তাকে খেতে হবে। এটা হচ্ছে একটা পেইন কিলার এবং কাইন্ড অফ স্লিপিং ডোজ উই ক্যান সে। এটা খেয়ে তার যন্ত্রণা থেকে মুক্তি পাবে। পল মোরেল তার মায়ের এই তীব্র যন্ত্রণা সহ্য করতে পারছিল না, যার কারণে সে বাধ্য হয়ে একদিন এই মরফিয়ার ওভারডোজটা দিয়ে দেয় এবং ওভারডোজে গার্ট্রুড মোরেলের মৃত্যু হয়। গার্ট্রুড মোরেলের মৃত্যু হওয়ার পরে পল মোরেল এত পর্যাপ্ত পরিমাণে ভেঙে পড়ে এবং ব্যথিত হয়ে যায় যে সে আত্মহত্যার সিদ্ধান্ত পর্যন্ত নেয় যে এই পৃথিবীতে আমার আর বেঁচে থেকে লাভ নেই। কিন্তু তারপরে তার মন মানসিকতার পরিবর্তন হয় এবং তার সিদ্ধান্ত থেকে সে বের হয়ে আসে। আর হঠাৎ করে একদিন চার্চে গিয়ে, সানডেতে চার্চে গিয়ে তার সঙ্গে মিরিয়ামের সাথে সাক্ষাৎ হয়। মিরিয়াম তাকে তথ্য দেয় যে সে খুব দ্রুতই একটা কলেজের লেকচারার হতে যাচ্ছে। এইভাবে দেখা যায় যে পল মোরেল যখন 23 ইয়ার্সে পৌঁছে তখন এই ঘটনাগুলো ঘটে। তো মিরিয়াম তাকে বিয়ের জন্য প্রস্তাব দেয়, কিন্তু সে তার মাকে বলতে পারে না এবং মায়ের রেফারেন্সটা চলে আসে, যার কারণে মিরিয়াম এটাতে ডিসগাস্ট ফিল করে। এইভাবে উপন্যাসটা সমাপ্তি ঘটে এবং পল মোরেল এভার সেপারেটেড একটা লোনলি লাইফের দিকে ধাবিত হতে থাকে। নাও দিস টাইম for the purpose of improving our speaking and listening power, I would like to repeat this summary in short in English. As we know that the story of the novel begins when Gautreaux Morel and Walter Morel have spent their conjugal life 8 years, and they are waiting for their third child, because already William and Annie have been born in this world, and Paul Morel is coming to the world. He is on the way. This is a very complex conjugal life for Gautreaux Morel, because she does not have any happiness in her life,
And here we need to say something about the previous experience of Gertrude Morel. Whenever she was in she was with her parents, her father was not so passionate to her mother. Her father was an engineer, and he physically tortured her mother. Here in her own conjugal life, he is physically, mentally, economically tortured by her husband. She is spending an unhappy conjugal life with the only hope for her children. After the birth of Paul, there is a little bit of illness for Walter Morel, and he becomes ill, and this time he tries to change his behavior, his characteristic features. But as we know that behavior, characteristic features cannot be changed. It is very hard to change the behavior and characteristic feature. So Mr. Walter Morel cannot change his behavior and characteristic feature. Okay, after when Paul was born in this world, William was 7 years old and Annie was 5 years old. The story of the novel goes forward very, in a very chaotic conjugal life of Gertrude Morel. At the age of 14, William Morel has been forced to take a job in the local office as co-op, and he takes the job for the purpose of economic improvement of his family. He progresses very much in his profession, and he for the better profession he continues his studies at night school, and he wants to go to London for the proper or better professional career, right? And Paul, at the age of 14, he is also forced to take a job in the office because of economic solvency of his family. Both the brothers working very smartly, and they are very qualified sons. But good situation doesn't last long in human being's life. So Paul Morel and William Morel, both the brothers, get engaged in the ladies. That is quietly impossible to accept for mother Gertrude Morel. Paul is engaged with Miriam Lever, and William is engaged with Dennis Western. Both the ladies are disapproved. They are rejected by Gertrude Morel. Okay, suddenly at the climax of the novel, a telegram comes from London. That is, William has been very ill, and Gertrude is informed that she needs to go to London right now, and she goes there. Going there, she notices that William is very much ill, and he dies there. This death changes Gertrude Morel's life very much. She becomes so sorrowful. She forgets all the materialistic point of views. In the meantime, Paul Morel gets much opportunity for his sensational love affair with Clara Rose. And after coming from her grief, Gertrude Morel talks to Paul Morel, informing that a lady has taken away her elder son. So she doesn't want to happen this once again. Paul commits or promises his mother that he will never marry and he will live such a life so that his mother must be satisfied. Okay, later on, by the end of the novel, it is noticed that Gertrude Morel is very much ill. She has been affected by tumor, and the doctor is informing Paul Morel that she is in very critical situation, and she has been prescribed morphine for her cure or cureness. But it was an uncurable
incurable disease. It was an incurable disease, and Paul becomes forced to give the overdose for his mother, and by this way he leads her mother to the death. Paul Morel becomes very frustrated by this death of his mother, and he wants to commit suicide, but he changes his mind, and once again gets strength for being alive. On a Sunday at morning at the church, Paul meets Miriam, and Miriam informs that she is going to be a lecturer of a college, but and she wants to marry Paul. If he wants, Paul, while talking, he refers his mother, and this reference becomes very irritated for Miriam, and Paul is rejected. By this way, Paul is going to lead a very separated, lonely life. This is the end of the novel. Thank you very much. Keep yourself with us for better, career and for better knowledge. Thank you so very much.